পৃথিবীর পথে পথে আমি দিয়াছি পাড়ি, নীল আকাশ, শুভ্র বাঁকা নদী, বিষণ্ণ ধূসর মাঠ আমার পথ চলার সঙ্গী হয়েছিল। চলিতে চলিতে ত্রিদিকে আমার জানা বা অজানা কত না বন্ধুর সংঘরণ ঘটেছিল। সুবোধ বন্ধুগণ আসিয়াছিল চুপি চুপি মনের অন্তরালে লুকিয়ে, ফেলিয়া গেল অবসর মনস্তাপ ছাপ। যাহারা ছিল নির্বোধ ভাবনা কালের অন্তে, আজ তারা কঠিন বাস্তবতা। কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে আমরা চলিয়াছি জীবনের দিকে দিকে। কেশবতী কন্যা আজ জল আনিতে যায় পুকুর ঘাটে, আগেও যেত সে, তফাৎ একটাই, আজ তার অপেক্ষায় পুকুর ধারে দাঁড়িয়ে থাকা প্রেমিক ছেলেটি আর দাঁড়িয়ে নাই। আজও সূর্য উদয়িত হয়েছে, কালক্রমে অস্তমিত গিয়াছে, কিন্তু তার প্রহর গুনিবার ছেলেটি আর নাই। বাংলার গ্রাম হতে শহর পরিবেশ, সবাই আজ অতি ব্যস্ত নিজ কাজ নিয়ে, পিছু ফিরিয়া তাকাইবার অন্ত কাহারও নাই। কবির ভাবনা আজও প্রবাহিত হইয়াছে, কলমের ঘ্রাণ, লাল লাল বটের ফুল, বাংলার নবীন কবি, পুকুরের জল, বিধবার নীরব ক্রন্দন, এরই মাঝে তো বাংলার প্রাণ। কবি ভাবিয়াছিল কিশোরীর কোমল পায়ে দোলা মাথা ঘাসে, ব্যথিত পিতার ক্লান্ত নীরবতাও সে। ভাবিয়াছি অসহায় প্রেমিকের ক্ষত বিক্ষত ভাবনা আমি, তার চোখের জলেও আমি অসহায় অসহায় জলে পড়ে হব খাঁটি, কিন্তু নিজের অসহায়ত্ব কাউকে প্রকাশ করব না। এটাও ভাবিয়াছি আমি বাংলারই কবি।